চন্দ্র। রাত বাড়ে, গলা সোনার মতো চাঁদের আভা ছড়িয়ে যায় বৃন্দাবনে। কৃষ্ণ দেখলেন জোছনা রং গায়ে মেখে কুঞ্জ বনে ফুলের দোলা, অজস্র ফুলে অসংখ্য ভ্রমর গুনগুন গান গাইছে। পত্র পুষ্প বনরাজি সকলই হিরণময়, সুগন্ধি, সুশোভিত। জোছনা ঢাকা রাতে কৃষ্ণের ঘরে থাকতে ইচ্ছে হলো না। ইচ্ছে হলো অনন্ত পূর্ণিমায় গোপীদের সঙ্গে রাসে মিলিত হতে। রাস, রসের পরিপূর্ণতা, মহামিলন উৎসব, প্রকৃতির সঙ্গে পুরুষের মর্ত অমর্ত সংযোগ। পটভূমি প্রস্তুত করার জন্য যোগমায়ার শরণাপন্ন হলেন। বাঙালি কবি গোবিন্দ দাস অমৃত ভাষে শোনালেন, শরদ চন্দা পবনা মন্দা, শরদ চন্দা পবনা মন্দা, বিপিনে ভরলা কুসুম গন্ধরে। নবকুসুমের মতো নবদিত চাঁদের আলোয় জ্যোৎস্না প্লাবিত রাস মণ্ডপ প্রস্তুত। বংশীধ্বনি করলেন রাসেশ্বর। গোপীগণ মুরলীর ধ্বনি শুনে উন্মত্তবৎ। ভুলে গেল গৃহকাজ, ভুলে গেল সমাজ সংসার। কারো এক চোখে কাজল, এক চোখে কুণ্ডল, বসন আলো লালিত, বেনি খসে পড়েছে। সকলে উপস্থিত বিপিনে রাস মণ্ডলী। কৃষ্ণকে ঘিরে শুরু হলো নৃত্য, গীত। নারী নৃত্য লাস্য, পুরুষের তাণ্ডব, উভয়ে হল্লিসব। জ্যোৎস্না প্লাবিত শরৎ নিয়ে আসে বসন্তকে, বসন্ত বর্ষাকে। সকল ঋতুর ফুলে লাদিত আনন্দ রাস। ধীরে ধীরে পূর্ণানন্দে গোপীগণ উচ্ছ্বসিত, উদ্ভাসিত। অতঃপর পার্থিব সুখে আনন্দ হারায়। অহং এসে গ্রাস করে অপার্থিব অনুভূতিকে। গোপীদের চোখের তারায়, গ্রীবার আন্দোলনে, ওষ্ঠের ভঙ্গিমায়, ভ্রুকম্পে কৃষ্ণ অহংের কথামালা পড়তে পারলেন। তৎক্ষণাৎ চলে গেলেন অন্তরালে, সঙ্গে শুধু লালিনী আরাধিকা। গোপীদের চোখ অশ্রুপ্লাবিত, চোখের শিশির বৃষ্টি এখন অঝরে ঝরে অশ্রুধারা। খুঁজতে খুঁজতে
বটকে জিজ্ঞাসা করে, তোমরা কি কৃষ্ণকে দেখেছ? অশোক, নাগকেশর, চম্পককে বলে, কৃষ্ণ কোথায় জানো? চন্দ্রকে, নদীকে, যমুনাকে বলে, ফিরিয়ে দাও তাকে। না যাও, না যাও মথুরায় ব্রজরাজ, সুন্দর নটবর শ্রীপুচ্ছ মনোহর, অধরে মুরলী প্রেম গায়। না যাও, না যাও মথুরায় ব্রজরাজ, কাঁদিছে কদম্ব বন, কাঁদে গিরি গোবর্ধন, গোপীগণে যমুনা তীরে, আর না ফিরিবে জানি, না অবশেষে মাটিতে দেখতে পেলেন চরণ চিহ্ন। আহা, দেখো সখী, চলো খুঁজে তাকে চরণ রেখা ধরে। হঠাৎ একজন দেখালেন, একি কৃষ্ণের চরণ চিহ্নের পাশে এই কার পদ চিহ্ন? কোমল সুললিত পদ্ম ফুলের মতো নারীর পদ চিহ্ন। কৃষ্ণের সঙ্গিনী কে সৌভাগ্যবতী আরাধিকা? অনয়া হরাধিত নূনং ভগবান হরিশ্বর। ইস, কে সৌভাগ্যবতী, তাকে ভর করে হাঁটছেন। দেখো, দেখো সখী, এখন আবার মাত্র দুটি গভীর চরণ চিহ্ন। তাহলে কি? গোপীগণ ঠিকই দেখেছেন। হাত ধরাধরি করে চলতে চলতে রাধার অহং তীব্রতর। আর চলতে পারছি না শ্যাম, পায়ে তৃণাঙ্কুরের ক্ষত। ওই উঁচু শাখা থেকে ফুল তুলে দাও ব্রজরাজ, আমার কেশ প্রসাধন করে দাও। আমায় তুমি কাঁধে তুলে নাও। কৃষ্ণ মৃদু হাসলেন। অহং, সেই ক্ষুদ্র আমির বৈভব। তব কথা মৃদা তপ্ত জীবনা, কবি বিদিতা কলমশাপহা, শ্রবণ মঙ্গলা শ্রীমদাততা ভুবি বিনন্দিতে ভূরিদা জনা। সেই বিরহ, সেই কান্না, শত জনমের অবরুদ্ধ বেদনা। বড় আমির খোঁজ আজও পৃথিবীর জলদেশকে লবণাক্ত করে। বিরহের কান্নার বাষ্প মেঘ হয়, নদী থেকে সমুদ্রে বয়ে যায়। হে নন্দনন্দনা যশোদা জীবনা, হে দামোদরা হে শ্রীমান
জানতেন কানাই বলাই ফিরে আসবে। নন্দ জানতেন, সখাগণও জানতেন, তাই গোপীদেরও জানা ছিল ব্রজে ফিরে আসবেন ব্রজরাজেশ। মথুরায় নিয়ে যেতে রথ এনেছেন অক্রূর। ললিতা বলে, কেন তুমি নিয়ে যাচ্ছ ব্রজেশ্বরকে? বিশাখা বলে, অক্রূর না, ক্রূর হে তুমি। অনঙ্গমঞ্জরী বলে, জানো না তুমি কংস কত নির্মম? একমাত্র রাধা জানতেন ফেরার হবে না। কুঞ্জবনের গাছগুলি ডালপালা নিচু করে শ্রীকৃষ্ণের চরণ ধরে আটকাতে চায় গতি। কদম্বের অশ্রু ঝরে তমাল বনে, তমালের চোখের জল কালিদহে, কালিদহের অশ্রুতে যমুনায় স্রোত বয়। শ্যামমনোহর নবীন জলধর অপরূপ সুন্দর যদুনাথ হে, শ্রীরাধার প্রাণনাথ গোপীজন বল্লভ যশোদার প্রাণধন সুন্দর হে, অর্জুন সারথি গীতার মরতে আনন্দ স্বরূপ অনন্ত হে, বংশ বিনাশক প্রজ্ঞান আলোক ব্রজের বালক দুরন্ত হে, ভৃগুপদ হৃদে ধর করুণা সরোবর মেঘ মেঘ অন্তর ব্রজেশ হে, দ্বারকা অধিপত স্বয়ং শ্রী ভাগবত গীতা মুখ নিঃসৃত অশেষ হে, প্রণতি পীতাম্বর অধর শ্রী বংশীধর শ্রীত কমলা কর গিরিধারী হে, রসরাশেশ্বর তম হরিশ্বর কুঞ্জ বিহারী ত্রিপুরারি হে, শ্যাম মনোহর নবীন জলধর অপরূপ সুন্দর যদুনাথ হে। কৃষ্ণ তখন রাধারানীকে একান্তে বলেন, কেন জানি না আজ তোমাকে মনের মতো করে সাজিয়ে দিতে ইচ্ছা করে। মোহন ঠোঁটে মোহন হাসি ছড়িয়ে বলেন কৃষ্ণ, রমণীর সাজ পুরুষ বোঝে, কোন অঙ্গে কিসের শোভা। প্রশ্ন করেই রাধারমণ পড়তে বসেন রাধার মন। এই প্রথম রাধাকে নিজের হাতে সাজিয়ে দিলেন কৃষ্ণ। পাদপীঠে রাধাকে বসিয়ে নিজে বসলেন পদতলে। নারীরা সাজ শুরু করে কবরী থেকে, গণ্ড থেকে। কৃষ্ণ বলেন, আমি না হয় শুরু করি চরণ থেকে। কোলে তুলে নিলেন পদ্মকলির মতো পা দুখানি, নানা বর্ণে শুরু করলেন অলক্ত রাগ। ভুবনমোহনের তুলিতে লাদেনের দেহে আঁকা হয়েছে চরাচর। দেহপটির ক্যানভাসে মেঘ বৃষ্টি রূপকথা। মহিমাময় মাধুর্যে শ্রীমতীর চোখ বন্ধ। কমল কলির মতো 10টি আঙুলে 10 দিশির দিগন্ত রেখা। সূর্যাস্তের শ্রাবণ কান্তি ঐশী বর্ণ ছটা। চিত্রকলা শেষ হতে না হতেই রাধা বললেন, অনন্তকাল স্নান না করে ধরে রাখবো জগন্নাথের চিত্রকলা। কৃষ্ণ বার চোখে কাজল এঁকে ক্লান্ত। যতবার আঁকেন ততবার শ্রীমতীর চোখের জলে ধুয়ে যায়, যেমন করে মিষ্টি ধরে যায় কালো মেঘের ঘন ঘটা। চোখের জলে নৌকা বেঁধে উঠে বললেন রাধারানী, জানি তুমি শ্যাম কোনো দিন আসবে না এই ব্রজপুরে। একটি মাত্র পূর্ণ স্মৃতি আমায় দেবে, পূর্ণ স্মৃতি চিরদিনের জন্য দেবে তোমার বাঁশি। আর যেন কোনো দিন কোথাও বাজিও না ওই মুরলী, হে মুরলীধর। অজান্তে কি পাঞ্চজন্য তুলে নিলেন সেদিন থেকে? তুমি এখন যুদ্ধক্ষেত্রে, চারিদিকে রক্ত,
অস্ত্র, ক্ষমাহীন মৃত্যুর পাহাড়। তুমি সুস্থ থেকো, ভালো থেকো। তোমাকে যেন ছুঁতে না পারে যুদ্ধের উষ্ণ বালুকণা। অক্রুর যেদিন তোমায় নিতে এসেছিল, আমরা অনেক বলেছিলাম, চোখের জলে পিছল করে দিয়েছিলাম রথের পথ, শুয়েছিলাম তোমার যাত্রাপথে। তবু তুমি চলে গেলে। বলেছিলে আবার আসবে। কবে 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 পুরুষোত্তম? কবে আবার আসবে রাজার দুঃখিনীর কুটিরে? আমার প্রতিদিন গাথা কুঞ্জমালা শুকিয়ে যাচ্ছে রোদ্দুরে। তুমি কি আর করবে না? এখন সামনে তোমার দ্রোণাচার্যের রথ, পিছনে তোমার সংসপ্তক সেনা, শল্য মুষল এক আগ্নেয়গ্নি বাণে আচ্ছন্ন আকাশ, চারিদিকে বাণ বৃষ্টি। পাঞ্চজন্য বাজছে মেঘের মতো। এমন দিনে তোমার কি একবারও মনে পড়ে সেই তমাল বনে বৃষ্টি, সেই মেঘের ডাক? তুমি আমায় বলেছিলে আমার প্রাণ, আমার জীবন, আমার স্বপ্ন সব তুমি। মনে পড়ে না তোমার? তুমি আমার মান ভাঙানোর জন্য বলেছিলে দেহি পদ পল্লব মুদারম। সেই তুমি বিশ্বরাজ জগদীশ্বর লুটিয়ে পড়েছিলে এই দাসীর পায়ে। প্রথম প্রদীপ জ্বালিয়েছিলে যার আলোয়, জানলাম আমি শুধু কারো স্ত্রী, কারো পুত্রবধূ নই। আমি একজন সম্পূর্ণ মানুষ, সরৈশ্বর্য শালিনী। আমি রাজেন্দ্র নন্দিনী। আমার অবলা সরলা কুলবালা থেকে নারী হওয়ার, মানুষ হওয়ার সেই শুরু। আর তুমি আমার দর্পণ, যাতে নিজেকে দেখেছি। দাসী নই আমি, ব্রজরাজেশ্বরী। আমি রুক্মিণীর বেশবাস জানি না, জাম্ববতীর প্রেম জানি না, সত্যভামার বীরত্ব জানি না। আমি রাধা, আমি সম্পূর্ণা, আমি অলোক সামান্না। বিশ্বরাজের প্রেমে আমি সর্বোত্তম। তবু বলি, যুদ্ধের শেষে দিনান্তে যদি পারো একবার এসো আমার ঘরে। নিন্দিত আমায় নন্দিত করো, পূর্ণ করো, দীপান্বিত করো। মধুবাতাঘৃতায়তে মধুক্ষর